আসসালামু আলাইকুম। আজকে মূলত এই ভিডিওতে ইউটিউবারদের জাতীয় মাইক্রোফোন বয়া বাই M1 আনবক্সিং করব। সো উইদাউট এনি ওয়েস্টিং মোর টাইম, লেটস স্টার্ট আওয়ার ভিডিও। সো বক্সের ফ্রন্টে কিরকম থাকে এটা কারোর বলা নাই, কারণ কম বেশি প্রত্যেকেই জানে। এর সাইডে রয়েছে বয়ার ব্র্যান্ডিং এবং এখানে লেখা রয়েছে বয়া M1। সো এখানে বক্সের পিছনে দেওয়া রয়েছে কিছু স্পেসিফিকেশন। যদি আপনি একজন ইউজার হয়ে থাকেন তাহলে এগুলো আপনার অবশ্যই জানা দরকার। সো এরপর আবার লেখা রয়েছে বয়া M1 এবং এটা হলো মোটামুটি আমাদের বক্সের বাইরের অংশ। সো এবার চলুন এটার ভিতরে কি আছে এটা দেখা যাক, অর্থাৎ আনবক্সিং করা যাক। সো আমরা প্রথমে পেয়ে যাচ্ছি একটি কালো লেদারের সুন্দর ব্যাগ, যেটার মধ্যে মূলত আমাদের মাইক্রোফোনটা রয়েছে। তাছাড়া মাইক্রোফোন ইউজ করার জন্য কয়েকটা এলিমেন্টসও এটার মধ্যে রয়েছে। ওকে, এরপর এখানে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড যেখানে কিছুই লেখা নাই। এরপর হুদাই রয়েছে একটি বয়ার ব্র্যান্ডিং এর কার্ড। ওকে, এরপরে থাকছে কিছু শিক্ষিত মানুষের জন্য ইউজার ম্যানুয়াল। শিক্ষিত মানুষ এজন্যই বললাম কারণ সাধারণত এগুলো কেউ পড়ে না, যেমন আমি নিজেও পড়ি নাই। সো এখন চলুন মাইক্রোফোনটাকে বার করা যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো মূলত আমাদের সেই কাঙ্ক্ষিত বয়া বাই M1 মাইক্রোফোন। সো গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মাইক্রোফোনের ওয়্যারটা আছে সেটা কিন্তু অনেক বড়। এই মাইক্রোফোনের ওয়্যারের দৈর্ঘ্য প্রায় 2 মিটার। এরপর আমরা ব্যাগে এই জিনিসগুলো পেয়েছি। সো এবার চলুন এটাকে খুলে দেখা যাক। সো এখানে থাকছে একটি ক্লিপ, যেটার মাধ্যমে মূলত আমাদের মাইক্রোফোনটাকে আমরা হোল্ড করব এবং আমরা মূলত যে কোনো জায়গায় ইউজ করতে পারবো। এরপর রয়েছে মূলত একটি কনভার্টার, যেটার মাধ্যমে আপনি এখানে আপনার বয়া বাই M1 মাইক্রোফোনটি DSLR ইউজ করতে পারবেন। দেন এখানে রয়েছে একটি পপ ফিল্টার বা নয়েজ রিমুভার, যেটা মূলত আমাদের অডিও কোয়ালিটিটাকে আরও ইমপ্রুভ করে দিবে। এরপর এখানে আমাদের দেওয়া রয়েছে একটি ব্যাটারি, যার মাধ্যমে আমরা DSLR 700 ঘন্টা প্লাস ইউজ করতে পারবো। এই মাইক্রোফোনের সেটআপটা খুব ইজি। আপনার মূল মাইক্রোফোনের উপর জাস্ট আপনাকে এই পপ ফিল্টারটা লাগিয়ে দিতে হবে। দেন আপনাকে এই ক্লিপটা বার করতে হবে প্যাকেট থেকে। দেন আপনাকে এটা আপনি জাস্ট এই পপ ফিল্টারের নিচে লাগিয়ে দিতে হবে। সো এইভাবেই কিন্তু অনেক ইজিলি আপনার মাইক্রোফোন সেটআপ আপনি নিজেই করতে পারবেন। আর আপনি যদি একজন মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে এখানে জাস্ট আপনাকে স্মার্টফোন মোড রাখতে হবে। আর আপনি যদি DSLR ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে ক্যামেরা মোডে রাখতে হবে। আর আপনি যদি এখানে DSLR ইউজ করতে চান তাহলে আপনাকে এই কনভার্টারটি এখানে কানেক্ট করতে হবে। সো এখনও কথা বলা যাক এর প্রাইস নিয়ে। এর প্রাইস আপনারা বিদেশে পেয়ে যাবেন 1000 টাকায়। লোকাল মার্কেটে যদি আপনি কেনেন তাহলে একটু কম বেশ হতে পারে। লাইক আমি এখানে 1100 টাকা দিয়ে কিনেছি। সো আপনি যদি যে কোনো প্ল্যাটফর্মে বিগিনার হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য বেস্ট চয়েস হবে, বিকজ এর যে সাউন্ড কোয়ালিটি আছে এটা এই প্রাইসে সত্যি অনেক ভালো। সো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার এন্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল এন্ড প্রেস দ্য বেল আইকন। থ্যাংক ইউ গাইস, আসসালামু আলাইকুম। So many dreams, yeah, in my life. I dream a lot of things in my life.